এখন বাজে মোটামুটি 8:08 আর আমরা এই জাস্ট কিছুক্ষণ হলো পৌঁছালাম। এই যে আমাদের নিউ জলপাইগুড়ি আর সাঁতরাগাছি ট্রেন, সেটাতে আমরা কালকে রাত্রেবেলা এসেছি 250 টাকা করে টিকিট কেটে। অ্যান্ড এখন আপাতত যাবো, ওই যে পেছনে সবাই আছে, এখন আপাতত যাবো সামনে, মানে ওয়েটিং রুম যাবো, দেন ওখানে একটু ফ্রেশ হবো, দেন ওখান থেকে আমরা গাড়ি টাড়ি বুক করে তারপর নেক্সট ডেস্টিনেশন জন্য রওনা দেবো। দেখো বুঝ না, এর এই ট্রলিটা যেতেই চায় না বল। ইন্ডিয়ান রেলওয়েজ ব্যাগটা কেমন মরে গেছে। ফাইনালি চলে এসেছি এনজিপি। এই ট্রেনটাও তথাকথিতভাবে আমাদের লেটই ছিল, বাট তাও ঠিক আছে, ঠিকঠাক টাইমে পৌঁছে গেছে। ওই লেখা আছে সামনে নিউ জলপাইগুড়ি, দেখা যাচ্ছে না। এনিওয়েজ দেখতে হবে না, আমরা চলে এসেছি। মেনলি এই নিউ জলপাইগুড়ি স্টেশনে আমার এই স্লোপের সিস্টেমটা খুব ভালো লাগে, মানে যেমন স্লোপ আছে চারিদিকে তেমন সিঁড়িও আছে। যারা সিঁড়িতে উঠতে পারবে না তাদের জন্য স্লোপ, তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগে। তো এইভাবে আমরা ব্যাগ ক্যারি করে নিয়ে যাই, কেউ না থাকলে তার ব্যাগ এভাবে যায়। এখন মোটামুটি 9:54 বাজে আর এখানে সব জটলা পাখি ঠিক করছে যে কীভাবে আমরা যাব, বিকজ গাড়ি পাচ্ছি না। শিল্পা এখানে একা একা দাঁড়িয়ে আছে, এতগুলো লাগেজ নিয়ে আমরা দাঁড়িয়ে করে রেখেছি, আমি চুপচাপ বসে, আর এখানে ঠিক করছে যে কে কীভাবে যাবে। শুভ এতক্ষণ মেজাজ বিগড়ে ছিল, খিদে পেয়েছিল, আর মাথা কাজ করে না, খিদে পেলে মাথা কাজ করা বন্ধ হয়ে যায়। এখন ওর পেট ভরে গেছে, তাই মেজাজ ঠিক হয়ে গেছে। আর ও হচ্ছে শিল্পা, ওর সাথে আমি ইন্ট্রোডিউস করিনি আগে। ও হচ্ছে শিল্পা, খুব সুন্দর গান করে, সিঙ্গার, আর কমেডিও করি থেকে থেকে আসে তখন। আর আপাতত আমরা আছি এনজিপি স্টেশনের বাইরে, তো অনেক কষ্ট করে আমাদের গাড়ি ফিক্স করা হয়েছে, এবার গাড়ি আসছে, এবার আমরা যাবো। তো ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে, আর এখানে আমাদের মাল লোড হচ্ছে। দেখো 4টে ট্রলি উঠে গেছে, আর বাকি সবার ব্যাগগুলো পুরো উঠবে এবার। তো ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে এন্ড আমরা যাচ্ছি। সাদা সাদা কালা কালা, বেশি দূর ঘুরতে যাবে না। বল একটু আমাদের সাবধান। একে দেখ একে দেখ। হ্যালো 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 হ্যালো, ক্যামেরাটা কি ডিস্টার্ব দিচ্ছে? ওই যে পিছনে সবাই আছে তুমি না বসে। ভিডিওটাকে ওদিক করে ওই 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 সব পাবলিক খাবে। তো এই গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে এন্ড আমরা যাচ্ছি। জানি না কতক্ষণে গিয়ে পৌঁছাবো, যাওয়া যাক। ও বাকি है बेकार दिन, ओ जाए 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 एक बार जो जाए जवानी फिर ना आए, ओ जवानी फिर ना आए। এবার দয়াল বাবা, হ্যাঁ ওই যাক ভাই দয়াল বাবা। আর দ্বিধায় বাঁচি, এটা কোনটা দয়াল বাবা হবে? দয়াল দ্বিধায় পুরে যায়। এমন দিনার পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই, আমি তোমার স্বপ্নে বাঁচি, তোমার স্বপ্নে পুরে যাই। এমন তোমায় চেয়েছি পুরোটা। হয়ে গেছে আমার ওইটুকুটাই। তো এই হচ্ছে করোনেশন ব্রিজের আগে একটা কালী মন্দির, খুব নাম করা জাগ্রত কালী মন্দির। আর অলরেডি আমরা চলে এসেছি করোনেশন ব্রিজের কাছে। এই রাস্তাটা ক্রস করলেই সামনে সেবক ব্রিজ বা করোনেশন ব্রিজ। এই সামনে হচ্ছে করোনেশন ব্রিজ বা সেবক ব্রিজ, আর এই সামনে এত মোমোর দোকান থাকে, দেন খুব ভালো টেস্টি মোমো পাওয়া যায়। আর মেবি আমরা ব্রিজ ক্রস করবো, হয়তো না। ও আমরা ব্রিজ ক্রস করলাম না, যাই হোক ব্রিজের দিকে চলে গেল। আর আমরা যাবো এই দিকে, আর এই দিকে রাস্তাটা দিয়ে ত্রিবেণী যাওয়া যায়। এখান থেকে কালিম্পং 42 কিলোমিটার। কালিম্পংয়ের রাস্তাটা না আমার ভীষণ ফেভারিট, মানে এত স্মুথ একটা রাস্তা, সোজা চলছে, কোনো এবড়ো খেবড়ো নেই, পুরো স্মুথ টার্নিং, ভীষণই পছন্দের আমার। সাদা কালা কালা জমেছে, সাদা কালা সাদা সাদা কালা জমেছে, সাদা কালা ওইসি আমি গর্বা গেলাম বন্ধু কালা।
কাদের সাথে মিশি আমি, কাদের সাথে? সামনে একটা ড্যাম ছিল, তো ড্যামের ওখানে তো ভিডিও করা পসিবল না, মানে ভিডিও করা পারো। তারপরে একটা রাস্তায় ঢুকলাম, রাস্তাটা এত সুন্দর, মানে এত সুন্দর, জাস্ট বলে বোঝানোর মতো না। ও ও কি ভিউ আসছে এখান থেকে, মাই গড, অসাম অসাম ভিউ আসছে। ওই তারপর নিচে ড্যামটা দেখা যাচ্ছে পুরো, দারুণ লাগছে, জাস্ট দারুণ। আর পুরো এরকম সরু রাস্তা, আই থিঙ্ক এটা কালিম্পং এর রাস্তা বা অন্য কোনো রাস্তা, প্রথমবার এলাম এই রাস্তায়। এখন বাজে অলমোস্ট 1:45, মানে 1:45, আর আমাদের গাড়ি মাঝখানে একটা জায়গায় দাঁড়ালো, মানে এরকম জায়গাটা পেছনে একটা এরকম টেম্পল, আই থিঙ্ক টেম্পলই বলে এটাকে, টেম্পল আছে, আর সামনে এরকম একটা ভিউ পয়েন্ট। তো আমরা এখানে নামলাম অ্যান্ড একটু যাবো সামনে দেখতে যে ভিউ পয়েন্টটাই ঠিক কী কী আছে। তো এদিক দিয়ে এন্ট্রি, অ্যান্ড মেবি এখানে টিকিটের কোনো সিস্টেম নেই, আই থিঙ্ক নেই, জানি না, বাট যাই গিয়ে দেখি ভেতরে কি আছে। ওইখান থেকে একটা অসাধারণ ভিউ আসছে, মানে জাস্ট বলে বোঝানোর মতো না, বাট পুরো কুয়াশায় ঢাকা, কিছু দেখা যাচ্ছে না। ওই যে ওদিকে তিস্তা নদী, না আমি জানি না কতটা দেখা যাচ্ছে, বাট ভীষণ সুন্দর। আর পুরোটা এরকম কুয়াশায় পুরো সাদা হয়ে গেছে। ওদিকে এরকম বসার জায়গা আছে দু একটা, আর সামনে এরকম দেখি, একটু এইখান থেকে উঠে দেখি যেখান থেকে কেমন ভিউ আসছে। Oh wow! Oh my god! কি দারুণ লাগছে এখান থেকে দেখতে, বাট পুরোটা কুয়াশায় ঢাকা, সেই জন্য খুব কম আসছে দেখা। আর ওখানে আরেকটা ওরকম বসার জায়গা আছে, একটা সুন্দর কিউট সা ডাস্টবিন রাখা, নোংরা যাতে না করে কেউ, বাট তাও মানুষ নিচে নোংরা করেছে। ফটোশুট চলছে রিতমের, আর এদিকে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে, ভিডিও করছে, বাকি সবাই ওদিকে। ও ওদিকে আরেকজন পোজ দিচ্ছে। ওয়াও, চা না কফি? ওয়াও, চা খাবো আমরা, চা খাবো। কত হলো? 40 টাকা। এক্সেস মিষ্টি চা, এত চা মিষ্টি, মানে এত মিষ্টি চা আমি খাই না, বাট এই ওয়েদারে এত ঠান্ডার মধ্যে চাটা খেতে ভালো লাগছে। তো এই ভিউ পয়েন্টটার নাম হচ্ছে পানবু ভিউ পয়েন্ট, অ্যান্ড সামনে রাস্তাটা জাস্ট এরকম পুরো একদম ঢালান রাস্তা, ওদিকে সিঁড়ি আছে আর এরকম রেলিং করা, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর এখান থেকে দারুণ একটা ভিউ আসছে, যেটা কোনোভাবেই বোঝানো সম্ভব না। পুরো আঁকা বাঁকা রাস্তা দেখা যাচ্ছে, আর এরকম পাহাড় আর কুয়াশা ভর্তি, জাস্ট অসাম লাগছে। আর এই ডাস্টবিনগুলো খুব কিউট। আর ঠান্ডা লাগছে, আই থিঙ্ক জ্যাকেটটা নিয়ে আসলে ভালো করতাম। ওয়েদারটা এখানে বেশ ঠান্ডা, দারুণ, জাস্ট দারুণ। करेगी दुनिया तेरा मेरा अफसाना, तेरे जैसा यार कहाँ ऐसा यार आना। So we are entering, I don't know why and where, but কোথাও তো একটা যাচ্ছি, and this beautiful song is a perfect match for this weather. অলমোস্ট আমরা চলে এসেছি, আর মানে এখন ঢুকছি হচ্ছে লোলেগাঁওর কাছে, আর
মোটামুটি 10-15 মিনিট কি 20 মিনিট মতো আছে। আর তারপর যাবো কাফেরগাঁও। আর ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেছে, এখানে বৃষ্টি হয়েছে একটু আগে, পুরো রাস্তা ভেজা আর ভালো ঠান্ডা পড়ে গেছে। অলরেডি এখানে রাস্তার কোনো কাজ হচ্ছে, একদম বাজে রাস্তা, বড় রাস্তা তৈরি হচ্ছে। বড় রাস্তা তৈরি হচ্ছে, হ্যাঁ এখানে রাস্তা ছিল না। আর উপরটা দেখা একটু, ও ওয়াও, পুরো কুয়াশায় ভরে গেছে চারিদিকটা, পাইন গাছ আর পুরো সাদা, সামনে তো কিছু দেখাই যাচ্ছে না, পুরো সাদা হয়ে গেছে কুয়াশায়। দেখো সামনেটা জাস্ট কিছু দেখা যাচ্ছে না, কিছু নেই, কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, পুরো সাদা, পুরো সাদা কুয়াশা। তো নিমেষের মধ্যে ওয়েদার চেঞ্জ হয়ে গেল। সামনে রাস্তা সিচুয়েশন কঠিন, মানে দেখো দেখো খতরনাক হয়ে আছে রাস্তা পুরো। ওয়াও, রাস্তা তৈরি হচ্ছে, এরকম ডেঞ্জারাস রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখো কি অবস্থা রাস্তাটার, রাস্তাই নেই, রাস্তাই নেই। একটু আগে বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ। ওয়াও, সুন্দর ওয়েদার। তো ফাইনালি আমরা হয়তো চলে এসেছি, হয়তো না চলেই এসেছি, মনে হচ্ছে না, বাট রাস্তা শেষই হচ্ছে না, একটা পর একটা রাস্তা। তো এদিকে ঢুকেই হয়তো লাস্টে যেটা এন্ড হবে। বাবা, এখান থেকে তো বেরোলে আর ঢুকতেই পারবো না। এই যে দেখা যাচ্ছে, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। আর এখন বাজে একদম 4টে প্রায়। তো আমরা পৌঁছে গেছি, আর এই হচ্ছে আমাদের হোমস্টে, যেটার নাম গ্রিন ভ্যালি। আর মানে এতটা সুন্দর লাগছে দেখতে যে আমাদের এতটা জার্নি সার্থক মনে হচ্ছে এখন। দেখো সামনে সবাই দাঁড়িয়ে, আর এই দেখো ওয়াও। তখন যাই ভেতরে, তারপর ভেতরটা দেখাচ্ছি। ঠান্ডা লেগে গেছে, জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, আর গাড়ি থেকে এখন জিনিসপত্র সব নামানো হবে। আর এই জায়গাটা ভীষণই ঠান্ডা, মানে একটু মানে খুব কম টাইমের মধ্যে ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেছে। পুরো নীল আর রেড কালারের কটেজগুলো ভীষণ সুন্দর দেখতে। আর ভীষণ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডাতে কাঁপতে কাঁপতে, মানে গাড়িতে ঠান্ডা লাগছিল না, বাট এখন ঠান্ডা লাগছে। তো সবাই এখন নামলাম, জিনিসপত্রগুলো নামাই, দেন ভেতরে যাবো। এবার ভেতরটা গিয়ে দেখবো যে ভেতরটা কেমন কি আছে না আছে। এই হচ্ছে আমাদের খাওয়ার জায়গা, মানে ডাইনিং। আর এখানে কি আছে দেখি, ওয়াও, ভাত গরম গরম, তরকারি, আর কিছু নেই, মানে হয়তো আসছে। এদিকে প্লেট সাজানো, আর পুরোটা এরকম উডেন, মানে পুরোটা কাঠের তৈরি, ভীষণ সুন্দর লাগছে আমার। এই কটেজটা দারুণ পছন্দ হয়েছে, বাট একটু লাফালেই কেমন কচকচ করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে ভেঙে টেঙে যেতে পারে। আচ্ছা কি এলো দেখি, ওয়াও, ডাল এসছে, কি সুন্দর স্মেল। আর ব্যাপারটা বারান্দা, ওদিকে আই থিঙ্ক আরেকটা কটেজ আছে, এদিকে একটা রুম, আর এটা হচ্ছে খাওয়ার জায়গা, এদিকে আরেকটা রুম, এত সুন্দর একটা বারান্দা। আর এদিকে একটা বারান্দা যেখান থেকে দারুণ একটা ভিউ আসছে সামনের। ও স্যান্ড্রো থাকলে খুব ভালো হতো, স্যান্ড্রোকে মিস করছি এখান থেকে। আর সামনে এরকম পুরোটা গার্ডেন, আর নিচেও আমাদের দুটো রুম আছে। কি দারুণ ভিউ এখান থেকে। হাত ডুবে গেছে ঠান্ডা জলে, হাত ধুয়ে। ওহো, গরমা গরম ভাত, আর তার সাথে এক কারি অ্যান্ড ডাল, পাপড়, স্যালাড, যেগুলো আমাদের খতম হয়ে গেছে অলরেডি। বেসিক্যালি আমি ঠান্ডায় জমে গেছি, নাক মুখ ঢেকে দিয়েছি একদম, কারণ এখানে বিভৎস ঠান্ডা। আর অলরেডি যেহেতু সন্ধ্যা হয়েই গেছে, প্রায় একটু পর অন্ধকার হয়ে যাবে। আর দেখো এখানে লোকজন কীভাবে গাছ কেটে নিয়ে যায়, কি সুন্দর। আর ভীষণ ঠান্ডা পড়ে গেছে, তো আমরা একটু রেস্ট নেব, ফ্রেশ হব। অলসো আমার রুম লক করা, তো একটু ফ্রেশ হব, হয়ে নিয়ে সন্ধ্যাবেলা যাবো হচ্ছে বারবিকিউ করতে। সেটা হবে হচ্ছে পেছনটাতে, ওখানে একটা ফাঁকা জায়গার মতো আছে, তো ওখানটাতে আমরা বারবিকিউ করব। আর একদম সন্ধ্যাবেলা দেখা হবে। দেখো পুরো ফার্মস্টেটা এরকম সুন্দর সুন্দর গাছ দিয়ে ভরা, দেখো পুরোটা পুরোটা ভীষণ সুন্দর দেখতে।
তুই যা, তুই দাঁড়িয়েছিস কেন? ও হো হো। তো ঠিক আছে, একদম সন্ধ্যাবেলা দেখা হবে, বারবিকিউ করতে যাই। তাহলে একটু রেস্ট নেব, ফ্রেশ হবো, রেস্ট নেবো, টাটা। তা আমাদের ইভিনিং চায় চলে এসেছে। এখানে সবাই এখন রেস্ট নিচ্ছে, এই যে চা নিয়ে দাঁড়িয়েছে। চায়ে চায়ে শুধু চা এসছে, এখনো স্ন্যাক্স আসেনি। খুব ভালো লাগছে শুধু। ওকে, সো মোটামুটি এখন 6:30 7টা বাজে, আর এই চা পেয়ে গেছি, লাল চা, যেটা খুব মিষ্টি, আমার খেতে ভালো লাগছে না একদম। আর ও ম্যাডাম, হ্যালো, আমি কম্বল ছেড়ে উঠতে পারছি না। তোকে চাটা ভালো লাগলো? কিন্তু ক্যামেরার লাইট বহুতই কম, প্রচন্ড মিষ্টি, খুব মিষ্টি। একটু মিষ্টি। চা খেলি? ও তুই তো চা খাস না। চা খাই না। ওই সিঙ্গার মানুষ আবার চা খায় না। না না, আমি এটাও খাই না, সরি, ও দেখি কিছুই খায় না। আমি গ্রিন টি খাই, বাট গ্রিন টি এখানে নেই। হ্যাঁ, আর আমি বসে বসে চা খাচ্ছি, চাটা ভালো লাগছে না, তাও খাচ্ছি, বিকজ চা ছাড়া আমার চলে না। গার্লস পার্টি চলছে এখন, গার্লস পার্টি চলছে। ইয়ে, ওইদিকে দুটো চা পার্টি, এক্স্যাক্টলি, সন্ধ্যাবেলা আমারও দুধ চা। বড় কাপের এক কাপ, এদিকে হ্যাঁ। ফাঁকা পার্টি, এদিকে ফাঁকা পার্টি, ওইদিকে চা পার্টি। ইয়ো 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 টিস্কা। তো ফাইনালি বুদান ওর 7,000 টাকার কোট পরে নিয়েছে। আমি আর মুখটা বুঝতে পারলি, ফাইনালি বহুত ঠান্ডা লাগছে। ফাইনালি ও পড়তে পারছে, মানে মালদায়। তোমাকে কি সুন্দর লাগছে। আমি আর টুপি পরে থাকতে পারি না, এটা এ বেরো তো আমি তো সারা কি হচ্ছে এগুলো, অসভ্যতা বউ। ওকে, ও এখন বাজে 7:48, মানে প্রায় 8:10, আর আমি টোটালি রেডি হয়ে গেছি। একটা লং কোট পরেছি, টোটালি রেডি। আর বাইরে সবাই রেডি হয়ে গেছে, বাইরে ওখানে এখন বারবিকিউ হবে, বনফায়ার হবে, তার জন্য সবাই রেডি হয়ে গেছি। আর আজকে হলো বছরে একদম লাস্ট ডে, মানে 31 ডিসেম্বর, একদম শেষ দিন। আর মাত্র কিছু ঘন্টা, তারপর নতুন বছর। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার, কারণ তোমরা যখন ভিডিওটা দেখবে তখন অলরেডি নিউ ইয়ার হয়ে যাবে। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাই খুব ভালো থেকো, আর সবার নতুন বছর খুব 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 ভালো থাকুক। 2022 কেমন কেটেছে সবার আমি জানি না, বাট আমি চাইবো 2023 সবার খুব ভালো কাটুক। অ্যান্ড সবাই তোমরা নিজেদের ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে খুব মজা করো, আর মজা করে গোটা বছরটা কাটাও। তো এখন মোটামুটি হয়ে গেছে টাইম, তো নিচে যাই। আর বাকি সবাই ওরা নিচে চলে এসেছে, নিচে গান হচ্ছে বলে আমি নিচে গেলাম না, ঘর থেকেই শ্যুট করছি। তো নিচে যাই এখন, দিয়ে নিচে তোমাদেরকে দেখাচ্ছি যে নিচটা কীরকম হয়ে আছে। দেখো অলরেডি ওখানে আগুন জ্বালানো স্টার্ট হয়ে গেছে, আর সবাই চলে গেছে। তো আমি যাই এবার নিচে, দেন ওখান থেকে ভিডিও করবো এবার। আমাদের বনফায়ার প্রায় শেষ, আর আগুন প্রায় নিভে গেছে। সবাই এখানে বসে আছে, কিছুজন এখানে, ও ওখানে, আমি এখানে। আর এখানে একটা খুব সুন্দর ক্রিসমাস ট্রি সাজানো আছে, দেখো খুব সুন্দর। আর এখানে কিছুটা চিকেন এখনো আছে, যেটা আমরা খাবো। সো এখন বাজে 11:50, মানে আর 10 মিনিট টাইম আছে আমাদের কাছে, মানে 10 মিনিট পর নতুন বছর। তো আমাদের ডিনার হয়ে গেছে, আমরা ডিনার করে নিয়েছি। আর ওই জ্যাকেটটা ঠান্ডা যাচ্ছিল না, তাই আবার এই জ্যাকেটটা পরে নিয়েছি। আর বাকিরা সবাই আসছে, সবাই খাওয়া দাওয়া করলাম। আর মেনলি হচ্ছে এখানকার খাওয়া দাওয়াগুলো ভীষণ টেস্টি, জানি না, মানে প্রত্যেকটা খাবার এত টেস্টি যে খেয়ে মন ভরে যাচ্ছে। তো সবাই আসুক, আর 10 মিনিট পর আমরা নিউ ইয়ার সেলিব্রেট করব। তো সবাই খেয়ে দিয়ে জাস্ট ঘরে গেল, ফ্রেশ হচ্ছে, দিয়ে আসছে, আসুক, তারপর আবার দেখাচ্ছি। Finally, the time has come, and our 41, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 53, 54, 55, 56, 57, 59, Happy New Year! Happy New Year!
নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার। হ্যাপি নিউ ইয়ার ভাই, একবার সেট কি হ্যাপি নিউ ইয়ার। Let's welcome 2023 with a swag and let's enjoy the 2023 with the fullest of us and whatever we can do, we'll do that in 2023. Crackers! ও চারিদিকে ক্র্যাকারস ফাটছে। ওয়াও ও দেখা যাচ্ছে না বাট আওয়াজ আসছে। ও ওয়াও, Very happy new year to everyone. ওই দেখ ওদিকে। ও ওয়াও, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ওয়াও ওয়াও, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। সবার নিউ ইয়ার খুব ভালো কাটুক। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ।